হ্যাঁ দর্শক, আজকে আমরা হাজির হয়েছি একটি ডায়না 45 এয়ারগান নিয়ে। মেড ইন জার্মানি। এটি ডায়না কোম্পানির একটি গানটি যদি আপনাদের দেখাই, এটি হচ্ছে জার্মানির ডায়না 45। এটি বেস্ট আলোচিত একটি গান। এটি বেস্ট ব্যবহৃত, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। আপনাদের যদি দেখাই, হচ্ছে বডি নাম্বার, একদম অরিজিনাল জার্মানি গান এবং ক্যালিবার আছে 5.5 mm, 0.22 ক্যালিবার। দেখুন এই যে জার্মানির যে সেলটা, সেটা যদি দেখাই আপনাদের। আর একটু বলি, গানটা হাত বদল করা হবে। লোকেশন হচ্ছে মৌলভীবাজার বড়লেখা থানা। সেখানে এসে আপনারা দেখে শুনে বুঝে গানটি নিতে পারবেন। আর এই এয়ার গানটির প্রাইস হচ্ছে 40,000 টাকা পর্যন্ত রাখা যাবে। যেহেতু জার্মানি গান, যারা দামিও গান খুঁজতেছেন বা যারা ভালো গান ব্যবহার করতে চান, তারা এই গানটি নিতে পারেন। একদম বেস্ট কন্ডিশন বা গুড কোয়ালিটি আছে গানটি, এখনো একদম ওকে, সুন্দর একটি গান। 0.22 ক্যালিবার এবং জার্মানি একটি গান, জার্মানি 45। সবকিছু যদি আপনাদের দেখাই, সামনের অংশটা দেখাই, গানের প্যাচ যদি দেখাই, বেরেলে দেখুন নালের প্যাচগুলো। সুন্দর একটি গান, অরিজিনাল বাট সাথে আছে এখনো। একদম সবকিছু ওকে। আপনারা যারা জার্মানি গান খুঁজেন, অনেকেই আছেন যারা নর্মাল গান ইউজ করেন না, তারা নিতে পারেন। প্রাইস মাত্র 40,000 টাকা। আর হচ্ছে এই গানটির নতুন দাম হচ্ছে 90 থেকে 1 লাখ টাকা পর্যন্ত। এক এক দেশে এক এক রকমের দাম। আবার যদি আপনাদের দেখাই, ক্যালিবার 0.25 mm, জার্মানি। দেখুন লেখা আছে ডায়না জার্মানি গান, এবং জার্মানি স্টিকারটা যদি দেখেন, গানে খোদাই করা। সামনের অংশটা যদি দেখায়, একদম অরিজিনাল গান, অরিজিনাল কালার। আপনারা চাইলে নিয়ে কালার করতে পারবেন আপনাদের ইচ্ছা মতন। এবং যোগাযোগের জন্য আমি কমেন্ট বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেব। সেখান থেকে নাম্বার নিয়ে কল করতে পারবেন। এবং গান সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্ট করবেন। সেফটি লকটা যদি আপনাদের দেখায়, ফুল ফ্রেশ, একদম ইজি একটি সেফটি লক। যে ফুল ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফুল ফ্রেশ। তো যারা দামিও এয়ারগান খুঁজতেছেন অথবা ব্র্যান্ড যারা ব্যবহার করতে চান, তারা এই গানটি ব্যবহার করতে পারেন। এবং এটি 0.22 ক্যালিবার, অনেকেই 0.22 ক্যালিবার খুঁজেন। গানটি পুরনো, বাট এটা হচ্ছে একটি ব্র্যান্ড এয়ারগান। আপনারা অনায়াসে এটি নিতে পারবেন। বড়লেখা মৌলভীবাজার বড়লেখা এসে আপনি এটাকে নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিয়ে পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।